খোলামেলা কিছু পরিবেশ পাবো, কিছু ভিডিও করব। বাট এখানে হচ্ছে আমরা মনে হচ্ছে ওই যে এখানে একটা পর্যটন নগরের যে ফ্রি টিকিট দিলে যেভাবে সবাই উপচে পড়ে ভিড় হয়ে যায়, ঠিক ওরকম না হলে হাজার হাজার মানুষ। আপনারা সবাই আসবেন। ঘাগড়াতে হচ্ছে নাইগ্রা ফলে দেখা পাইছে, অদ্ভুত, এখানে 7টা ঝর্ণা দেখা যায়। Hello everyone, welcome back to my আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক, মানে বলার বাইরে। আমি বিশ্বাস করতে পারি নাই এত লোক যাবে আজকে। তো জিরির পানি শুকিয়ে গেছে, কেন আমাদের আরেক ভদ্রলোক মিস্টার ওদিশিয়াস, ও সেফটি ফার্স্ট, ও হেলমেট পরে পাহাড় জয় করতেছে। সেফটি ফার্স্ট পরে গেলে কি অবস্থা হবে চিন্তা করে। রাস্তাটা খুব বিপজ্জনক, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বোট অথবা ক্যাশ দিয়ে অবশ্যই আসতে হবে। একবার যদি পা পিছলিয়ে যান মারাত্মক দুর্ঘটনার শিকার হবেন। সত্যি এগুলো দেখলে মন খারাপ হয়ে যায়। আপনারা ঘুরতে আসেন ঠিক আছে, কিন্তু যেখানে সেখানে খেয়ে এভাবে আবর্জনা ফেলে রাখা যাওয়া খুব খারাপ একটা বাজে অভ্যাস। সো আসুন আমরা সবাই এগুলো সম্পর্কে সচেতন হই। ও থ্যাংক ইউ। ও ভাই ভাই
প্রচুর মানুষ। আপনারা অবশ্যই দেখেছেন আসার রাস্তাও বিপজ্জনক আর যাওয়ার রাস্তাও খুব বিপজ্জনক। আর এখানে আমার এক ভাই, ওনার মানে সেফটি পাস, তাই কি বাইকের হেলমেট দিয়ে উনি আসা যাওয়া করতেছে, দেখে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। সেফটি পাস উনি। আমি হচ্ছে নিউ মার্কেট শপিং করার জন্য আসলাম, প্যান্ট অ্যান্ড টপ। এই যে আমরা নিউ মার্কেটের কোনো খাবার পাইনি, এখন আমরা হচ্ছে রাস্তায় বসে বসে খাবার খাবো। আর সবাই হচ্ছে সুমন ব্লগসে কি করবেন, ফেসবুকে হচ্ছে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর হচ্ছে ইউটিউবে গিয়ে হচ্ছে যতগুলো পাবেন এইভাবে নামেন নামেন। ভাই ধরতে হবে, ধরতে হবে। দেখি আপনারা কিভাবে নামেন। ভাই এক্সপেরিয়েন্স বলেন বলেন। খুব ভালো, খুব ভালো। কেমন ভালো? হ্যাঁ, অনেক বেশি মানুষ, ঝর্ণায় মজা করতে পারি নাই। কেন ভাই, কই থেকে আসছেন আপনারা? আমরা রানীহাট থেকে। রানীহাট থেকে? রানীহাট কোন জায়গা থেকে? পুলিশ ক্যাম্প। পুলিশ ক্যাম্প। এখানে এখানে তো আসছেন কখন? আসছি 1 ঘন্টা হচ্ছে। 1 ঘন্টা। এমনি কেমন দেখলেন এখানে? সুন্দর। আগে আসছি অবশ্য, আগে 3-4 বার আসছি। আচ্ছা, থ্যাংক ইউ। তো গাইস, আমরা অনেক এনজয় করলাম। আজকে আমি ব্লগটা এখান থেকে শেষ করতে যাচ্ছি। আমার চেহারা স্বরূপ দেখে তো বুঝে গেছেন অনেক টায়ার্ড। আর যারা এখনও আমার ভাই ব্রাদার আছেন, আমার পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার দিবেন। আজকে কথা না বাড়িয়ে এখান থেকে আমি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।